এই যে জিনমেং M87 কিবোর্ডটা, এটার বিল্ড কোয়ালিটি সম্বন্ধে একটু কথা বলা যাক। এটা এই যে কেবলটার কোয়ালিটিও বেশ ভালো, যদিও ব্রেডেড না। আর একটা কি পুলার দেখা যাচ্ছে এর সাথে, এটার মোটামুটি বেশ একটা স্ট্যান্ডার্ড মনে হচ্ছে জিনিসটা আমার কাছে। আর দুটো এক্সট্রা কি আছে এর সাথে। সো বিল্ড ম্যাটেরিয়াল বলতে এটা বেশ অতখানি হ্যাভি না, আবার একদম হালকাও না। তবে এই রেঞ্জে মোটামুটি 1,003 টাকা রেঞ্জের থেকে ভারী কিবোর্ড আমি দেখছি। এখন সেটা ওভার ইউজেস ইন লঙ্গার পিরিয়ড কোনো প্রবলেম করবে কিনা নো ওয়ান নোজ, বাট ওভারঅল ইট ইজ নট লাইট, খুব বেশি হ্যাভি এমনও না। ওকে, সো মোটামুটি এটা স্যাটিসফ্যাক্টরি বলা যায় বিল্ড কোয়ালিটি ওয়াইজ। আর এই যে সামনে যে অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাক এবং উইন সাপোর্টেড। আর মাঝখানের অংশটা হচ্ছে আপনার টাইপ সি কানেক্ট করার জন্য। আর ডানের যে অপশনটা অন অফের অপশনটা, সেটা হচ্ছে RGB লাইট অন অফ করার জন্য। এটা ইনশাল্লাহ আমি ভিডিওর সামনে দেখাই দেবো। এই হচ্ছে এই জিনিসটার বৈশিষ্ট্য আর কি। যেটা স্ট্যান্ড ফিট আছে আর কি, রাবার ফিট, প্লাস্টিকের ফিট প্র্যাকটিক্যালি। এই যে অন অফের বাটনটা, RGB অন অফের বাটনটা। আর এই যে এটার কিবোর্ডটার লেজেন্ডসগুলো, অর্থাৎ লেখাগুলো সামনের দিকে। আগেকার কিবোর্ডগুলোর লেজেন্ডস বা রাইটিংগুলো, যে কি লেটার্স, যে লেজেন্ডগুলো, সেগুলো থাকতো টপে, এগুলো সামনে সাইড প্রিন্টেড, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো এখন নতুন ধরনের জিনিস, হোয়াইট কন্ট্রোল মডেল এটা।